মানে পিক আপ থামায় মাল নামাইতেছে, তো রাস্তাটা পুরাই জ্যাম করে ফেলাইছে। এই ট্রাকটাও যেতে পারছে না। আর এই দেখেন অটোগুলো দাঁড়ায় আছে, এরা একটু সাইডও দিব না। মানে মেজাজটা মাঝে মাঝে এত খারাপ হয় এই রুট উঠলে। মানে আমাদের এই রুটটা মানে এরকম একটা অবস্থা, মানে জ্যাম মানে সবসময় লেগেই থাকে। যাই হোক, এতদিন বৃষ্টি ছিল, প্রচুর পরিমাণ কাদা ছিল রাস্তাঘাটে। তো রাস্তাঘাটে যেহেতু কাদা, বাইক চালাইছি অনেকদিন, এই কাদাতে বাইকের অবস্থাটাও খুবই একটা খারাপ একটা অবস্থা হয়ে গেছে। তো এমন অবস্থায় বাইক রাইড করাটাও আসলে আমার কাছে বেশ একটা কমফোর্টেবল মনে হয় না। কারণ বাইকের অবস্থা যদি দেখতে খারাপ দেখা যায় কাদায়, আসলে বাইকটা চালায় আর শান্তি পাওয়া যায় না। তো এখন বেরোচ্ছি, আসলে বাইকটা ওয়াশ করতে হবে, প্রচুর পরিমাণ জ্যাম রাস্তায়। এগুলো হচ্ছে অটোর জ্যাম। অটোগুলো আসলে উল্টা সাইড দিয়ে আসে, রাস্তা দাঁড়ায় থাকে, এই কারণে এই জ্যামগুলো হয়। রাস্তা কিন্তু ফাঁকা, এই যে একটা অটো দাঁড়ায় আছে, সে সরবেও না, কিছুই করবে না। পরিমাণ অটো এই রাস্তায় মানে বলার বাইরে। আসলে এই জ্যামের কারণে কিছুদিন আগে আসলে পুলিশরা এই অটোগুলো বন্ধ করে দিয়েছিল। তো আর কই, একদিন হয়তো হাফবেলা বন্ধ ছিল, তারপর দিন থেকে আবার অটোগুলো চলা শুরু করে দিচ্ছে। দেখেন দেখেন কি অবস্থা, দেখছেন? যাই হোক, বের হয়ে গেলাম, মেন রোডে উঠে গেলাম। তো অ্যাট ফার্স্ট যাব আসলে গ্যারেজে। তো আমি গাড়িটা ওয়াশ করাবো, কারণ কাদায় গাড়ির অবস্থা খুবই খারাপ হয়ে আছে। গাড়িটা ওয়াশ না করালেই না আসলে এরকম। আচ্ছা, ও আসলে এরকম অবস্থায় আসলে বাইক রাইড করাটাও আমার কাছে বেশ কমফোর্টেবল মনে হয় না। কারণ বাইক ময়লা, বাইকে এত পরিমাণ কাদা, মানে আমার বাইকের চেনগুলো কেমন একটু ক্যাস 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 শব্দ করতেছে। ও মুরব্বি আসতে, যে এখন কাদায় লাইগা মানে বাইকের অবস্থা যেরকম হয়ে গেছে, বাইকের চেহারাটা আসলে দেখতেও খারাপ লাগতেছে। আমি এখন চলে আসছি, এটা হচ্ছে আকিনুর হোন্ডা সার্ভিসিং সেন্টার। আমি আসলে এখান থেকেই সবসময় বাইক টাইক ওয়াশ করি। তো আজকে এখানেই বাইক ওয়াশ করবো। কি রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করতে হইব। এই হচ্ছে আমার বাইকের অবস্থা, দেখছেন? যে কাদায় মানে কিছুই দেখা যাচ্ছে না, মানে শুধু কাদা লাগা বাইকটা সাদা হয়ে আছে, কালো বাইক সাদা হয়ে গেছে। আখিনের কই এখন আজকে আয় না এখনো? ও তুমি দোকানই পাই না, ও অন্য কোনো ব্যবসা করে? হ্যাঁ, ও অনেক বড় ব্যবসা করে অবশ্যই। ওই অনেক বড় ব্যবসা করে, এই ছোটো খাটো ব্যবসা তো আর রইব। দোকান যদি ওরে তুই বই থাকতো না, দোকান বেঁচে লিছে। হ্যাঁ আল্লাহ, যে একটা অবস্থা, বাইকটা ওয়াশ করতে হইব, একদম পুরো অবস্থা খারাপ। কাদা আমাদের শেষে এত বৃষ্টি হয়েছে না, আসলে বৃষ্টির কাদার মধ্যে চালানো হয়েছে। হ্যাঁ, একটু দ্রুত যাতে করে দেয়। হ্যাঁ, রিমোট কিন্তু এখানে দুইটাই আছে। এইটাও ইউজ করি, মানে রিমোট দিলেও হ্যাঁ, যে শব্দটা হয় না, এটা হওয়ার পরে ওই যে যদি সিল মারি স্টার্ট হইতেছে না। মানে হোন্ডাটা পড়ে থাকার পরেও আবার কতক্ষণ চালানোর পর আবার হয়, আবার যখন একটু পড়ে থাকে তখন হয় না। আবার সবসময় এই জিনিসটা হয় না, এর প্রবলেমটাকে আমি ধরতে পারতেছি না। না না, কোনো ডিসপ্লে মিসপ্লে যায় না। এটা হয়তো দাগ পড়ছে কোনো একটা। আমার এটা কই, কয় টাকা দিতে হইব?
হ্যাঁ হ্যাঁ ওয়াশ দেবনি হ্যাঁ এটা কয় টাকা তুমি আমার জায়গা এখানে ঢুকবো কিনা বুঝতেছি না এখানে আর এখানে নেই এই হচ্ছে গাড়ি ওয়াশ করার পরে গাড়ির অবস্থা একদম ঝকঝকা চকচকা হয়ে গেছে এখন দেখতেও ভালো লাগতেছে আর রাইড করতেও বেশ ভালো একটা ফিল আসবে ও বাইকটা এখন রাইড করে একটু বেশ মজা লাগতেছে কারণ আমার বাইকের চেনটা একটু আগে মানে যখন ময়লা ছিল তখন একটা সাউন্ড দিচ্ছিল আর এখন আসলে ওয়াশ করার পর চেন লুপ করার পর সাউন্ডটা চলে গেছে আর বিশেষ বড় কথা হচ্ছে যে বাইকটা এত পরিমাণ নোংরা ছিল আসলে কাদা লাগা আসলে বাইক রাইড করতে একটু আনইজি লাগতেছিল মানে একটা মানে কাদা লাগা বাইক মানে পরিষ্কার না এরকম একটা বাইক রাইড করতে আসলে একটু আনইজি লাগে তো এখন আসলে বাইকটা সম্পূর্ণ ঝকঝকা চকচকা করে ফেলছি ওয়াশ করে এখন বাইকটা রাইড করতেও বেশ ভালোই লাগতেছে তো চাকা হাওয়া কম ছিল হাওয়া দিলাম চেনটা একটু লুজ ছিল সেটাও টাইট করে ফেললাম টুকটাক যে কাজগুলো ছিল মানে সম্পূর্ণ শেষ করে আসলে গ্যারেজ থেকে বেরিয়ে গেলাম কি পরিমাণ জ্যাম রে এই দেখেন এই জায়গায় অটোগুলা এই দেন দাঁড়ায় আছে এগুলো আসলে মোড়ে মোড়ে এইভাবে দাঁড়ায় থাকে মানে রাস্তাটা জ্যাম করে ফেলে আর এই রাস্তার বড় একটা ভাইরাস হচ্ছে ওই সামনে যে দেখতে পাচ্ছেন আজমেরি গাড়ি এই গাড়িগুলো হচ্ছে এই রাস্তার ভাইরাস কারণ এই আজমেরি গাড়িগুলা মানে এমনভাবে দাঁড় করায় যে কোনো গাড়ি তাকে পাস করে যেতে পারে না মানে প্যাসেঞ্জার তোলে মানুষ না থাকলেও এমনভাবে আড়াআড়িভাবে দাঁড় করে রাখে যেটা আসলে ঠিক না যাই হোক এখন আর কোথাও যাচ্ছি না একদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে কাঁচালে পড়ে গেছি এই যে এই রাস্তা আসলে মানে প্রচুর প্রচুর পরিমাণ জ্যাম হয় মানে এই রাস্তাটা জ্যাম ছাড়া কখনো আসলে থাকেই না মানে কি বলবো বাজার সাইড আবার রাস্তাটাও খুবই চাপা যাই হোক এখন বাসায় চলে যাব তো অফিসে কাজ আছে আমার অফিসে বসতে হবে তো যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি আর লং করছি না এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ